হাই, আমি সুশ্রুত আর তোমরা দেখছো দ্য বেঙ্গলি ট্রেকার। ব্রেকে চলে গেছিলাম কারণ ব্রেকে গেলে মাথা একটু ফ্রেশ হয়ে যায়। এনিওয়েজ এই ব্লগটা এনজয় করো। আর একটা ছোট্ট শাউট আউট দিয়ে দিতে আমার অ্যাসোসিয়েট চ্যানেল এসো গল্প শুনিকে। তো নতুন একটা তাদের কাজ এসছে, সেটা আমার একটা বন্ধু রিতম সে নিজে লিখেছে। তো কাজটা খুবই সুন্দর হয়েছে, আমি নিজে দেখেছি। তো লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তো প্লিজ সেখানে গিয়ে একটু ভালোবাসা দেখিও আর ভিডিওটাকে 1K রিচ করতে হেল্প করো। অ্যান্ড সেখানে গিয়ে স্প্যাম করো লাভ ফ্রম বেঙ্গলি ট্রেকার। অ্যান্ড যদি তোমাদের কাজটা ভালো লাগে তাহলে এসো গল্প শুনির কমেন্ট সেকশনে গিয়ে তোমাদের মতামত এসো গল্প শুনিকে গিয়েও ভালোবাসা দাও আর এই ব্লগটাও এনজয় করো। Running in circles to get away. I'm in the same place at the end of the day. Another stiff drink in a dark room. I don't wanna think, can I be? ये विधानसभा ना कल तो ही से मतलब अंग्रेजों का टाइम, अंग्रेज जब रहते तो ये ब्रिटिश टाइम, ये सब ब्रिटिश टाइम की, ये सब ब्रिटिश टाइम में तैयारी हुई थी। अच्छा, Days like these that I'm glad that you left. I can't dwell on the things that you said. You do, you keep on placing those bets, but don't blame me when your heart is in debt. Glad that you কোনো একটা জায়গাতে। তো আজকে সোমবার দিন জু, ওখানে একটা অবজারভেশন সেন্টার গরম কিছু একটা ছিল, ওটাও বন্ধ। অ্যাডভান্স সেন্টার ওটাও বন্ধ, যেহেতু সোমবার দিন বন্ধ থাকে। এটাই হচ্ছে মন্দির। একটা জিনিস আমি দেখেছি, নর্থ বেঙ্গলও দেখেছিলাম, কভার করেছিলাম, যে মন্দিরে যে ভিউ আসে দারুণ। তো এই যা, চলো, এটা হচ্ছে সংগঠন মন্দির। আমাদের দর্শন হয়ে গেছে। খুব কমেন্ট একটু খালি খালি ছিল, অবশ্য খালি থাকার কারণ রয়েছে। আজকে যেহেতু মানডে, তো আজকে মোটামুটি টুরিস্ট প্লেস সমস্ত বন্ধ থাকে। জায়গা হিমাচল প্রদেশে দর্শন হয়ে গেছে। এবার আমরা যাবো হোটেলের দিকে, লাঞ্চ করব। আজকে মানডে বলে আমাদের একটু প্রবলেম হয়ে গেছে, ওই জায়গাগুলোতে আমরা যেতে পারিনি, যেটা বললাম আসার সময়। এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে, লাঞ্চ করবো। টুইট করেছি, যারা টুইটারে আমাকে আমরা ফলো করো নি, প্লিজ টুইটারে ফলো করো। সমস্ত লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। পেট্রিয়নেও ফলো করো, পেট্রিয়নে আমার একজন পেট্রিয়ন হতে পারো। আর সমস্ত লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, ডেসক্রিপশনে প্লিজ চেক আউট করো। সমস্ত ডিটেলস আমি ব্লগ টাইপের করে অনেকটা লেখার চেষ্টা করছি ডেসক্রিপশনে, সেগুলোকে একটু ফলো করো। এই যা ভিউটা জাস্ট দেখো, ইটস মাইন্ড ব্লোয়িং পুরো ভিউ। এটা হচ্ছে মন্দিরটা। আমরা ওই দোকানটাতে এখন লাঞ্চ করলাম, ওই যে ওই দোকানটাতে ভেজ রান্না। এখানে আমি একটা যা দেখলাম, ম্যাক্সিমাম জায়গাতেই ভেজ, তো এটা একটা ব্যাপার, বাট ঠিক আছে, মানে কি That's fucking brilliant. 'Cause you get up all in my head and it hurts. Wish I could tell you I can't find the words. Back in my bed and it just makes it worse. It's true. Ooh. Want you to stay but I know that you'll leave. Hit me up when you miss pieces of me. তো বেসিক্যালি আজকে আবার চলে এসেছি আমরা মলে। তো মলে যাওয়ার জন্য এটাই ওয়ে যে লিফট নিয়ে যেতে হবে, দিয়ে তারপর হাঁটো। সো এইটা বেসিক্যালি হচ্ছে আর একটা মার্কেট, ওইটা ওপর দিয়ে চলে যাওয়া যায় আর এটা নিচ দিয়ে নেমে যাওয়া যায়। তো এটা হোলসেল কাইন্ড অফ মার্কেট। এটা একটু ওপরে এরকম সমস্ত ব্র্যান্ডেড জিনিস, ব্র্যান্ডেড নয়, এখানে অনেক হোলসেল, অনেক লার্জ স্কেলে জিনিসপত্র।
মার্কেটটাতে বহুত ভিড়, মানে প্রচুর ভিড়, লোকের লোক জাস্ট দেখো, ওই অবধি লোক। আমরা চলে এসেছি, এটা হচ্ছে এক্সটেন্ডেড মল রোড। মানে আগের দিন আমরা ওখান দিয়ে গিয়ে কালী মন্দির স্ট্রেট চলে গেছিলাম, নিচে একটা রাস্তা নেমে যাচ্ছি, সেটাই যাইনি। বাট আজকে নিচের রাস্তা দিয়ে নেমে এসেছি, তো এটাই ডিফারেন্স। বাট হাঁটাটা আজকে একটু মনে হচ্ছে কেন না বেশি হয়েছে। তো এই যা, আগে মাস্ক করে নিই। ওখানে টুকটাক একটু ছবি টবি তুলছিলাম বলে মাস্ক। কোনটা হাইকোর্ট? এটা বিএসএনএল অফিস। তো এইটা হচ্ছে ওইদিকে হাইকোর্ট আছে, আর ওটা হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিস। নামতে অসুবিধা হয় না, বাট এই রাস্তাগুলোতে উঠতে জীবন বেরিয়ে যায়। বাট আমার অতটা প্রবলেম হচ্ছে না হাঁটতে, প্রবলেমটা হচ্ছে আমার নিঃশ্বাস ফুলে আছে অবভিয়াসলি, কারণ আমার প্লেন্সের লোক আমরা। হিলসে একটু অ্যাক্লামেটাইজ করতে প্রবলেম হবেই, ইটস আ ফ্যাক্ট। তো এটা হচ্ছে রাস্তা, মানে রাত্রিবেলা ওয়াক করার জন্য খুব সুন্দর, কালারফুল, দো একটু ডার্ক হয়তো লাগছে, হয়তো এরকম, বাট জাস্ট ভিউটা দেখো গাইস। তো হাই গাইস, ভিডিওটাকে এখানে এন্ড করবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করো, বাকি ভিডিওসগুলো ডেফিনেটলি চেক আউট করো। প্লেলিস্ট রয়েছে এসডি ট্রাভেলস, সেইখানে গিয়ে আমার বাকি ভিডিওসগুলোকে ডেফিনেটলি চেক আউট করো। আমার আগের সিরিজগুলো লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া। তো ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অ্যান্ড কেরাম লেগ আমি কমেন্ট সেকশন চেক করি। অ্যান্ড ডেফিনেটলি ডু ফলো মি অন ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, সমস্ত লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। আমার পেট্রিয়ন এক্সক্লুসিভ মেম্বার হতে পারো, বাই মিয়া কফিতে গিয়ে আমায় সাপোর্ট করতে পারো, সমস্ত লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। আর যদি কিছু বলার থাকে বা কিছু শেয়ার করার থাকে, সেটার জন্য আমাকে ইনস্টাতে গিয়ে ডিএম করতে পারো। আমি ডেফিনেটলি ট্রাই করব তোমাদের সাজেশনগুলোকে নেয়ার, কারণ ট্রাই করবো যাতে ইমপ্রুভ করার। অ্যান্ড যদি আরও কিছু বলার থাকে তাহলে আর কিছুদিন ওয়েট করে যাওয়া, একটা নতুন ব্লগ চলে আসবে, সেখানে গিয়ে আবার বলে দিও। এনিওয়ে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও। টিল দেন ইটস মি এসজি সাইনিং অফ ফ্রম দ্য বেঙ্গলি ট্রেকার। সবাই সুস্থ থাকো, স্মাইল করতে থাকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টিল দেন ইটস মি এসজি সাইনিং অফ ফ্রম দ্য বেঙ্গলি ট্রেকার। সবাই সুস্থ থাকো, হ্যাপি থাকো, অ্যান্ড স্টে সেফ, স্টে হ্যাপি, অ্যান্ড স্মাইল করতে থাকো। চলো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই এক নতুন ভিডিওর সঙ্গে। বাই। এসো গল্প শুনির ভিডিওসগুলোকে ডেফিনেটলি চেক আউট করো। তাদের রিসেন্ট যে ভিডিওটা, সেটা লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেই ভিডিওটাকে গিয়ে একটু ভালোবাসা দিও। তোমার যদি খুব ভালো লাগে তাহলে তাদের যারা মেম্বার্স রয়েছে তাদেরকে রিগার্ডস দিও, তাদেরকে তোমাদের ওপিনিয়নগুলো শেয়ার করো, তাদেরও ভালো লাগবে, কারণ সবসময় কমেন্টস পড়তে লোকেদের ভালো লাগে। তাদের আরও আপকামিং কাজ আসবে, নেক্সট মান্থে তাদের আবার একটা কাজ আসবে সেপ্টেম্বরে, সেটাকেও ভালোবাসা দেখিও। অ্যান্ড এই ভিডিওটা আমার বন্ধু রিতম বানিয়েছে, তো ও বেশ ভালো কাজ করেছে। তো প্লিজ ওকে গিয়ে একটু কমেন্ট সেকশনে ওকে গিয়েও একটু, ওর যদি কাজটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে ওকে গিয়েও একটু ওর ব্যাপারে সুখ্যাতি করো। অ্যান্ড দেখা হচ্ছে খুব শিগগিরই।